হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ জাকির। তোমাদের সবাইকে স্বাগতম ভিউয়ার্স। আজকে আমরা গেছিলাম আমাদের গ্রামের যে হাট, এই হাটে আমরা গেছিলাম। তো সেখানে এক ভাই এখানে বাজারের ভিতরে খামার করেছেন এবং তিনি প্রতিদিন হাটে এইগুলি মূলত নিয়ে থাকেন আর এগুলো মূলত বিক্রি করেন। তো আমরা দেখতে গিয়েছিলাম। তো তো এখানে গেলেই মূলত বাজিগর পাবেন এবং ঘুঘু পাবেন, কবুতর পাবেন এবং খরগোশ, মুরগি সব কিছু মূলত পাবেন এবং খাঁচা আছে, খাবার আছে, সব কিছু হাঁড়ি পাতিল মানে পাখি যা যা লাগে সব কিছু আপনারা এখানে পাবেন। তো এটি ঠিকানা হলো গাছপাড়ি বাজার, কানাইঘাট, সিলেট। তো মূলত এটি গাছপাড়ি বাজার পাবেন। আপনারা সবাই গেলেই এখানে পেয়ে যাবেন। তো প্রতি বাজার বৃহস্পতিবার আর রবিবারে মূলত এই হাটটি বসে। তো এই হাটে গেলেই আপনারা পাবেন। তো অবশ্যই এই হাটটি আপনারা চিনবেন। তো আমরা ডেসক্রিপশন বক্সে আমাদের এই ঠিকানাটি দিয়ে দেব। তো অবশ্যই এখানে গেলে আপনারা পাখি এবং হাঁস মুরগি সবই এখানে পেয়ে থাকবেন এবং ছাগলও এখানে বাড়ির সাথে যোগাযোগ করলে পেয়ে থাকবেন। আল্লাহ হাফিজ।